বছর কানেক আগে একটা ফিশ ট্যাঙ্কের শর্টস আপলোড করেছিলাম, তো সেই ভিডিওটায় পজিটিভ কমেন্টসের সাথে খুব স্বাভাবিকভাবেই কিছু নেগেটিভ কমেন্টসও এসেছিল। তবে সেটা ব্যাপার না, ব্যাপারটা হলো আমরা কত সহজেই কারোর সম্পর্কে কিচ্ছু না জেনেই কত কিছু বলে ফেলি না। আসলে সেই 1 বছর আগের ভিডিওটায় যে ফিশ ট্যাঙ্কটা দেখা গেছিল সেটা বেশ ছোট ছিল, আর মাছ বলতে ওই 3-4টে মাছ ছিল খুব বেশি হলেও। তো তাতেই সবাই আমাকে সাজেস্ট করেছিল কমেন্টে যে বড় ট্যাঙ্ক নিতে, তাহলে মাছ ভালো থাকবে, যেটা একদমই ঠিক। তো যারা এরকম সাজেশন দিয়েছিল তাদের কথা বলছি না, বলছি তাদের কথা যারা সাজেশনের নামে যা পেরেছে লিখে গেছে। সমস্যা হলো আমার কেন বড় ট্যাঙ্ক নেই, তার অনেক কারণই থাকতে পারে, আর সেগুলোর একটাও তোমরা না জেনে কত কিছুই বলে ফেলো। যাই হোক, তো আমরা ব্যাঙ্গালোরে শিফট করার পর এমন কোনো বড়সড় রুম রেন্ট নিয়েছিলাম না যেখানে বড় একটা অ্যাকোয়ারিয়াম রাখতে পারতাম। তবে শখ ছিল তাই ছোটখাটো একটা ট্যাঙ্ক কিনেছিলাম, এই যা। আর 1 বছর পর আমাদের সাথে সাথে মাছেরও ঘর বড় হয়েছে। আমাদের নতুন অ্যাকোয়াস্কেপটা কেমন লাগলো কমেন্টে জানিও প্লিজ।